এখন আমি শিং মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। তার জন্য কড়াইতে তেল দিয়ে নেব। কাঁচা জাল দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেটে রাখছি। এখন আমি মশলাটা দিয়ে দেব। হলুদ দেব, পরিমাণ মতন লবণ দেব। ভালো করে মশলাটা কষাই নেব। মশলা কষানো হয়ে গেছে, দেখছেন কাঁচা জালটা মশলা কষাইছি কি সুন্দর কালার আইছে। এখন আমি লাউটা দিয়ে দেব। বিসমিল্লাহ। এখানে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে সাইড়িয়ে তারপরে পরিমাণ হয়ে গেছে আমার নাড়াই তাড়াই দিয়ে এবার আমি পরিমাণ মতন একটু পানি দিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। হয়ে গেছে প্রায় আমার লাউ রান্না। এখন আমি 2-1টা টমেটো দিয়ে দেব। এবারে মাছটা ভেজে রাখছি, জেল মাছ। এখন আমি মাছটাও দিয়ে দেব। দিয়ে 2-5 মিনিট পরে নামাই নেব। হয়ে গেছে আমার লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না। এবার আমি নামাই নেব। এই ধরনের ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটিকে ফলো করুন।